প্যারট প্রজাতি পাখির মধ্যে সবথেকে বুদ্ধিমান পাখি আফ্রিকান গ্রে প্যারট। এই পাখির প্রাচীন আবাসস্থল আফ্রিকাতে। গ্রে প্যারটের দুইটি কালার পাওয়া যায়, লাল ও গ্রে কালার। পাখিটি 100টিরও বেশি শব্দ মুখস্থ করতে পারে। এদের গড় আয়ু 40 থেকে 60 বছর। গ্রে প্যারট নিয়ে ইরিন পিপারবার্গ নামের একজন মনোবিজ্ঞানী গবেষণা করে বলেন, 21 সপ্তাহে একটি গ্রে প্যারট যে বিষয়গুলো আয়ত্ত করেছে সেই বিষয়গুলো একজন মানব শিশুর সময় লাগে প্রায় 2 বছর। এটি পালন সম্পূর্ণ বৈধ। আপনিও চাইলে গ্রে প্যারট পালন করতে পারবেন এবং বাংলাদেশের অসংখ্য জায়গাতে গ্রে প্যারট পালন করা হয়ে থাকে। বাংলাদেশি টাকায় একটি গ্রে প্যারটের বাচ্চার দাম 75 থেকে 90,000 টাকা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।